দেখা যাক মোবাইলের জন্য একটা প্রোটেকশন নেওয়া যায় কিনা। এত সুন্দর একটা ভিউ, well, so hello Bangladesh, so welcome back to my another brand new vlog video and welcome back to my Facebook page and YouTube channel also. So this video gonna very interesting video just because of today we are going to visiting the waterfall which is situated at Bamagumti, and let's have a see, and I think and hopefully you guys will love this and like these videos. সো এই তো আমরা কয়েকজন আছি, এখন আমরা রওনা দিচ্ছি হচ্ছে আমাদের গ্রাম থেকে বামাগুমতি পর্যন্ত, কারণ ওইখানে হচ্ছে আমাদের ফ্রেন্ডস আছে যারা হচ্ছে আমাদেরকে নিয়ে যাবে আজকের এই ঝর্ণায়। তো তাই জন্য হচ্ছে আমরা হাঁটি হাঁটি পা পা করে চলতেছি, প্লাস হচ্ছে অনেক ক্লান্ত লাগতেছে কারণ হচ্ছে অনেক দূরে। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর হচ্ছে আমরা একটা ছোট একটা ঝর্ণা দেখতে পেলাম। ঝর্ণায় দেখতে পাইতেছে যথেষ্ট পরিমাণ পানি আছে, কারণ হচ্ছে গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, দ্যাটস ওয়াই অনেক পানি আছে। তো দেখি আর কি। দেখেন পরিবেশটা কত সুন্দর লাগতেছে। এখন বাজে প্রায় 12টা মতন, আর আমরা এখন আছি হচ্ছে একটা ফ্রেন্ডের বাসায়। তো ওদের বাসায় হচ্ছে রেস্ট নিচ্ছি কারণ আমরা অনেক দূরে হেঁটে আসছি। এখন ওদের বাসায় হচ্ছে একটু বিশ্রাম নিয়ে একটু পানি টানি খেয়ে তারপর বের হব ঝর্ণার উদ্দেশ্যে। আর শুনলাম এখান থেকে হচ্ছে আর প্রায় 5-6 কিলোমিটার আমাদের হেঁটে যেতে হবে, সো প্রিপেয়ার হচ্ছি। সো ফাইনালি আমরা ওদের বাসা থেকে বের হয়ে এখন হাঁটা শুরু করে দিয়েছি। এখন আমরা মাঝ রাস্তায় আছি, আর মেবি প্রায় 4-5 কিলোমিটার হাঁটা লাগবে, কারণ জানতাম না এত দূরে হাঁটা লাগবে, কারণ আমার অভ্যাস নাই। একটু পরপর হচ্ছে টায়ার হয়ে যাচ্ছিলাম, তো তাই জন্য হচ্ছে আর কি অনেক বেশি টায়ার লাগতেছে, কারণ এরকম 5-6 কিলোমিটার হাঁটা চলা আমার পক্ষে সম্ভব না অ্যাকচুয়ালি, দ্যাটস ওয়াই আই এম জাস্ট ফিলিং টায়ার্ড। আই মিন জাস্ট আমি একা নয়, আমার সাথে যারা আছে তারা হচ্ছে সবাই টায়ার হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা সামনে এগোচ্ছি, তো দেখা যাক সামনে আসলে আমাদের জন্য কি অপেক্ষা করতেছে। আর যারা প্রকৃতির প্রেমিক যারা আছেন তারা হচ্ছে ট্রাভেল করতে তারা অনেক ভালোবাসেন। তো হচ্ছে আপনারা যখন আপনার হাতে সময় পাবে, আপনারা যখন সময় পাবেন তখন হচ্ছে কয়েকজন ফ্রেন্ডস নিয়ে বের হয়ে যান প্রকৃতির টানে। সো আজকের এই দিনে আমরা যাচ্ছি হচ্ছে কয়েকজন ফ্রেন্ডস মিলে প্রকৃতির টানে, হুইচ ইজ ন্যাচারাল ওয়াটারফল, and hopefully খুবই এনজয় করব। সো কিপ টিউন। ওকে, তো বলতে না বলতে এই তো আমরা চলে আসছি প্রায়, আমরা এখন মাঝপথে আর কি, মানে অর্ধেক রাস্তায় এসে গেছি, আর বেশি নাই মেবি। তো ভালোই লাগতেছে, যদি অনেক ক্লান্তি ফিল হইতেছে, বাট ব্যাপার না, জাস্ট এই ভিউটা দেখলে মন প্রাণ ভরে যায়। এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমি এখন ক্যামেরাটা ঘোরালে আপনাদের মানে আপনারা জাস্ট সারপ্রাইজ হয়ে যাবেন। এত সুন্দর একটা ভিউ, জাস্ট দেখার মতন। 1 2 3, এই দেখুন, ফ্রেন্ডের সাথে ট্রাভেল করেন আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা দৃশ্য। কি সুন্দর বাতাস দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এখন প্রায় এইটার নিচে হচ্ছে সেই ঝর্ণাটা, তো আমরা এখন উপরে আছি, তো একটু ফিল নিতেছি। আর দেখুন ওরা কীভাবে উড়ে উড়ে যাচ্ছে। আমরা এখান থেকে একটু গেলে হচ্ছে আমরা আমাদের সেই গন্তব্যে পৌঁছে যাব ঝর্ণায়। সো দেখা যাক, আসলে ভিউটা অনেক জোস, আর একটু ভাব নিয়ে হচ্ছে ভিডিও করছিলাম আর কি। তো এই আর কি, এখন আমরা নামবো হচ্ছে ঝর্ণার দিকে, তো সাথেই থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগতেছে। ভালো লাগারই কথা অ্যাকচুয়ালি, দেখা যাক। So guys, now we are walking through the water, and as you can see the water is very dangerous, and this is a little waterfall. Wow. So it's a waterfall, a little waterfall, and it's quite beautiful. এই তো আমরা এখন এটা হচ্ছে দেখতে পাচ্ছেন পানি, আর পানির গভীরতা যথেষ্ট আছে। এখন ওর ভয় লাগতেছে আমার উকুলেলেটা ভিজে যাবে কিনা। So এই লাগলে থুগো হেতাং থুগিয়া। So hello guys, welcome back to my video. এই মুহূর্তে আমরা
আমরা এই তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কয়েকজন আছি সেই সেই স্থান। হাই, হ্যালো, হাই। সেখানে নাম দেখে গাইস, এ হচ্ছে মুশিক হল। আমরা এখন মুশিক করে যাবো। मलंग सी रातें सुरंग सी बागी उड़ान पे ही ना जाने क्यों इलाही मेरा जी आए आए इलाही मेरा जी आए आए। গাইস আমরা সবাই টায়ার, কেউ হাঁটতে পারতেছে না। ভয়ঙ্কর নবার ফাইনিয়ং দং। গাইস আমরা এখন ফিরে যাচ্ছি, আর অনেক টায়ার, অনেক ভুক লাগছে, আর বৃষ্টি আসতেছে, মোবাইলের প্রোটেকশন নাই, এখন পলিথিন একটা দরকার। গাইস দেখা যাক মোবাইলের জন্য একটা প্রোটেকশন নেওয়া যায় কিনা, আই মিন পলিথিন একটা জোগাড় করতে পারি কিনা। আর গাইস সিরিয়াসলি অনেক খিদে লাগছে, অনেক খিদে লাগছে ভাই। তো গাইস আমাদের অনেক খিদে লাগছিল, তাই জন্য হচ্ছে আমরা পাকা কাঁঠাল খুঁজতেছি গাছে উঠা। তো একটা পাইছিও, আর হচ্ছে ওইটা সবাই মিলে ভাগ করে খাইলাম। আর নাইলে ভাই কি যে হইতো জাস্ট আমি ভাবতে পারতেছি না। এত দূরে গেলাম আর আমরা কিছু খাইও নাই। এই কাঁঠাল খাইয়ে হচ্ছে আমরা কিছুটা হলেও শক্তি পাইছি হাঁটার জন্য। সো থ্যাঙ্কস টু কাঁঠাল। তো দেখা যাক, আর অনেকগুলো পথ পাড়ি দিতে হবে। আচ্ছা, ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন। অনেক বেশি টায়ার্ড লাগতেছে, খিদা লাগতেছে, তাই আর ভিডিও করতে পারতেছি না।